আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, টেকলান গ্রাফিক্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। সাথে আছি আমি মোহাম্মদ রিয়াদ। ভিউয়ার্স, আমরা যারা ইউটিউব এবং কি ফেসবুক সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েট করি বা ভিডিও বানাই, আমাদের প্রতিনিয়ত ফ্রি ভিডিও, ফ্রি ইমেজ এবং কি ফ্রি সাউন্ড এফেক্ট, এগুলো ফ্রি মিউজিক, এগুলো আমাদের প্রয়োজন পড়ে। কিন্তু আমরা যদি এগুলা গুগল থেকে বা যে কোনো ইয়ে থেকে ওয়েবসাইট থেকে ডাউনলোড করি, এগুলা কপিরাইট ক্লেম চলে আসে এবং কি কপিরাইট স্ট্রাইক চলে আসে। তো আজকে আমি এমন একটা ওয়েবসাইট আপনার সাথে শেয়ার করব, সেটা একদম ফ্রি ওয়েবসাইট। সেখান থেকে আপনি ভিডিও টেমপ্লেট এবং কি ইমেজ এবং সাউন্ড রেকর্ড, সাউন্ড ইফেক্ট এবং কি মিউজিক, এগুলো সব পেয়ে যাবেন একদম ফ্রিতে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি আমার কম্পিউটার স্ক্রিনে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। আপনি আপনার যে কোনো একটা পছন্দের ব্রাউজার ওপেন করতে পারেন। ওপেন করার পর এখানে গুগলে আসবো। গুগলে এসে এখানে আমি লিখবো হলো মিক্স মিক্স কিট মিক্স কিট লিখে সার্চ করব। সার্চ করার পরে এখানে মিক্স কিটের ওয়েবসাইটটি চলে আসলো। মিক্স কিটের ওয়েবসাইটটি চলে আসার পরে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা মিক্স কিট যে ওয়েব ব্রাউজার আছে, এখানে আমরা ওয়েবসাইটে প্রবেশ করলাম। ওয়েবসাইটে প্রবেশ করার পর এখানে স্টক ভিডিও আছে, স্টক মিউজিক, সাউন্ড ইফেক্ট, ভিডিও টেমপ্লেট আছে। আমরা যদি স্টক ভিডিওতে যাই, তাহলে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে অনেক ভিডিও আছে, যা আমরা ডাউনলোড করে এইচডি ডাউনলোড করে আমরা যে কোনো ইউটিউবের ভিডিওতে এবং কি ফেসবুক পেজের ভিডিওতে আমরা একদম ফ্রি ইউজ করতে পারবো, কোনো কপিরাইট ক্লেম মুক্ত। তো আমি যদি এই ভিডিওটাতে ক্লিক করি, এই ভিডিওটাতে ক্লিক করার পরে একদম নিখুঁত একটা ভিডিও, পুরো এইচডি। এরকম যদি আমি আর একটা ভিডিও ওপেন করি আপনাদের দেখানোর জন্য, এটাই দিই একটা ডগ। আমার এখানে নেট একটু স্লো কারণে এটা আসতেছে না। আমি যদি অন্য একটা দিই, এটাই দিই, দেখি আসতেছে কিনা। হচ্ছে না। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, এগুলো হলো এগুলো হলো সব ভিডিও। আপনি এগুলা যে কোনো ভিডিওগুলা আপনি ইউজ করতে পারেন। একদম এখানে লেখা আছে ফ্রি ডাউনলোড, অর্থাৎ ফ্রি ডাউনলোড করতে পারবেন। এখানে লেখা আছে এইচডি রেডি, আবার এখানে লেখা আছে ফুল এইচডি। আপনি এখানে ফুল এইচডির মধ্যে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করতে পারেন। ডাউনলোডে ক্লিক করার পরে এখন দেখবেন ডাউনলোড হচ্ছে। এই যে আমার এখানে মিসকিট গ্রাফিক্স ইন আন্ডারগ্রাউন্ড টানেল, এখানে এটা এখন ডাউনলোড হচ্ছে এবং কি চলছে। আমার নেট একটু স্লোর কারণে এইচডি ভিডিও তো তাই একটু স্লো হচ্ছে। আচ্ছা, আমরা এখানে প্রথম স্টক ভিডিও দেখলাম, এখন স্টক মিউজিকটা দেখবো। স্টক মিউজিক ক্লিক করলাম। স্টক মিউজিকে ক্লিক করলে এখন এখানে অনেক স্টক মিউজিক আছে, যার পরিমাপ আমাদের এখানে দেখাচ্ছে আগেই। আমি দেখাচ্ছি এখানে 1000 প্লাস স্টক মিউজিক আছে। এখানে 42,000 স্টক ভিডিও আছে। এখানে 3000 সাউন্ড ইফেক্ট আছে। এখানে ভিডিও টেমপ্লেটস আছে 851। এরকম অনেক আছে। যদি আমি সাউন্ড মিউজিকে যাই বা সাউন্ড
মিউজিকে ক্লিক করে এখানে আসলাম। আসার পরে এখানে যে সাউন্ডগুলো দেখতে পাচ্ছি আমি, এগুলো ডাউনলোড করা যাবে। যদি আমি এই সাউন্ডটাই ইফেক্টটাই ডাউনলোড করতে চাই, এখানে ডাউনলোড অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখন দেখবে এখানে ডাউনলোড হচ্ছে। এই যে ডাউনলোড হচ্ছে, খুব ইজি। তারপরে ভিউয়ার্স, এখানে ভিডিও টেমপ্লেট, এখানে যদি আমি ডাউনলোড প্রবেশ করি, এখানে অনেক ধরনের ভিডিও আছে। ভিউয়ার্স, সবচেয়ে ইন্টারেস্টিং যে ব্যাপারটা হলো, সেটা হলো আপনি যদি যে কোনো ভিডিও সার্চ দিবেন, সাথে সাথে চলে আসবে। আমি যদি এখানে লিখি ফুডস, অর্থাৎ ফুডস আইটেম যে ভিডিওগুলো আছে, অবশ্যই ভিডিওগুলো চলে আসবে। আমি যদি একটা ভিডিও ওপেন করি, হ্যাঁ ভিউয়ার্স, সবচাইতে মজার একটা, আপনি যদি ফেসবুক পেজ অথবা ইউটিউবে বিভিন্ন ফুড আইটেম বা ফল আইটেম নিয়ে ভিডিও বানাতে চান, তাহলে আপনি এই ভিডিওগুলো ডাউনলোড করে, এই ভিডিওগুলো একটা একটার সাথে কয়েকটা ডাউনলোড করে আপনি একটা ফলের নিয়ে একটা ভিডিও বানাতে পারেন, যে ফল কোন ফল খেলে কি হয়, ভিটামিন এ হয়, বি হয়, সি হয়, ডি হয়, এবং এটার রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন। এগুলোর জন্য আপনি যদি গুগলে সার্চ দেন, গুগল থেকে সহযোগিতা নিতে পারেন। এবং কি আপনি এমনিতে আরো অনেক ওয়েবসাইট আছে, সেগুলোর মাধ্যমে আপনি সহযোগিতা নিতে পারেন। তো এরকমও ভিডিওগুলো করতে পারেন। তো এই ভিডিওটা যদি আমি ডাউনলোড করি, তাহলে এখানে ক্লিক করে দিব, সেম আগেরটার মতোই। এভাবে মিক্স কিট থেকে আপনি যেই কোনো ধরনের ভিডিও একদম ফ্রি, ভিডিও ইমেজ আপনি একদম ফ্রি ডাউনলোড করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিলাম। যদি এই ওয়েবসাইটটির সাথে সাথে আপনি পরিচিত হয়ে আপনার উপকৃত হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার মূল্যবান মতামত একটা লাইক দিয়ে অবশ্যই সাপোর্ট করবেন। আজকের জন্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।